এখন সকাল 5:20। আজকে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে বেরোচ্ছি আমি আর আমার একটা বন্ধু। তেমন কোনো যাওয়ার কোথাও প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে এই প্ল্যানটা হলো যে কয়েকদিন থেকে শারীরিকভাবে মানসিকভাবে সমস্যায় ভুগছি। তো বন্ধুটাকে বললাম চ ঘুরে আসি একটু, তো সেই উদ্দেশ্যে বেরোচ্ছি ঝাড়খণ্ড, দেখা হচ্ছে। তো আমার সেই বন্ধুটা আসছে। এই বাড়ি, এত দেরি হলো কেন তোর? এদিকে এদিকে সামনে আয়। মাই ফ্রেন্ড রবীন্দ্র, আমার পার্টনার ইন ক্রাইম। মুখ লুকাচ্ছিস কেন ভাই? ওকে। ইতিমধ্যে আমরা সিউড়ি পৌঁছালাম। এখানে একটু ব্রেক নেব আর কি, 10 মিনিট মতো। আমি নেই, আমি চা পার্সন। চা খেয়ে রাস্তায় দেখা হচ্ছে।
ফাইনালি কোথায় ভাই? ম্যাসাঞ্জোর। ম্যাসাঞ্জোর এক্ষুনি পৌঁছালাম। তোমরা চারদিক দেখতে পারো। তো এখানে একটা সমস্যা হয়ে গেছে, যে সমস্যাটা হলো গাড়িতে তেল নেই। আর আসলে হয়েছে কি, ভাবলাম যে ঝাড়খণ্ড ঢুকে তেল ভরবো গাড়িতে, কিন্তু যে পেট্রোল পাম্প 2-3টে পেট্রোল পাম্প পড়লো রাস্তায়, কিন্তু পেট্রোল পাম্পগুলো দেখে আমার ঠিক পছন্দ হলো না। মানে পেট্রোল পাম্পের চেহারা দেখে পছন্দ হলো না। তো ওখানে তেল ভরলাম না, ভাবলাম আগে গিয়ে একটা ভালো বড় পেট্রোল পাম্পে তেল ভরবো। তো আগে এসে দেখছি কোনো পেট্রোল পাম্প আর নেই। আর স্থানীয় লোককে জিজ্ঞেস করলাম যে পেট্রোল পাম্প কোথায়, তো বলছে আশেপাশে কোনো পেট্রোল পাম্প নেই, একদম 25 কিলোমিটার দূরে। তো সমস্যা একটু পড়ে গেছে, দেখি সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। 25 কিলোমিটার যাওয়ার মতো তেল ব্যবস্থা করতে হবে কোথাও। চুরি করবো না কোনো গাড়ি থেকে, কোনো দোকান থেকে কিনবো অবশ্যই। Here is my radar. থ্যাংক ইউ ভাই, থ্যাংক ইউ বাডি। তোমাকে নিয়ে পরের টার্গেট দার্জিলিং আর ইয়ারএন্ডে সিকিম। তো এটা কি লেক ভাই? আমাদের গরিবের ডাল লেক নাকি? তো দূরে তোমরা দেখতে পাচ্ছ অনেক পাহাড় দেখতে পাচ্ছ ওখানে। এটা আসলে ম্যাসাঞ্জোর ড্যাম। এখন অফ সিজন, তার জন্য কেউ নেই, আমরা দুজনই শুধু ঘুরে বেড়াচ্ছি। আর ওই যে ওগুলো পাহাড় পাহাড় দেখতে পাচ্ছি ওখানে। দারুণ। ছোটবেলা এসেছিলাম, ছোটবেলার পর আবার এই প্রথম একবার, এবার বাইক নিয়ে। তো দেখি মস্তি করি দুজনে একটু, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর পেট্রোলের ব্যবস্থাটা করি। আমরা আপাতত একটা ধাবাতে আছি, এখানে ব্রেকফাস্ট করব। তো তোমরা বিউটিটা দেখতে পারো এখান থেকে, সিনিক বিউটি, ওফ সেরা। তো এখান থেকে এই ধাবাতে আমরা খাওয়া দাওয়া করছি। এই ধাবাটাতে মহেন্দ্র খাবার নিয়ে বসে আছে। ভাই যাবো না, 2টো প্লেট একাই খাবি? ওকে আসছি, দাঁড়া। আর ড্যামটা ওখানে। ব্রেকফাস্ট ভাই, ব্রেকফাস্টের কি একটু বলে দাও তুই, ভালো করে নামটা বলে দাও। না আমি জানি না। ডিম টোস্ট ছাড়া আর কিছু পাওয়া গেল না, তো আমাদেরকে ডিম টোস্ট খেয়ে কাটাতে হবে আপাতত। আমরা চলে এলাম মেসেঞ্জার ড্যাম চলে এসেছি এখন। আগে এখানে ছবি তুলতে পেতাম না, ছবি তোলা কেউ নেই, তার জন্য আমরা ছবি তুলে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কিছু বল। আমি ভাই তোর মতো প্রফেশনাল ব্লগার না ভাই। আমার একটা ব্লগ ছিল, বাই দ্য ওয়ে, আমার একটা ব্লগ ছিল, কিন্তু ওটা জীবনেও রিলিজ হয়নি। ওটা ট্রেলারটাই থেকে গেছে। এটা আশা করি রিলিজ হবে, কারণ এখন একটু এডিট শিখে আছি। তো এটা রিলিজ করতে পারবো। না ছবি লাগবে না, আমরা খুব ভালো ফটোগ্রাফার, তো ছবি লাগবে না। এরকম করে চাটিস না মানুষকে। ভাই এখান থেকে যদি আমি লাফিয়ে যাই তাহলে কি হবে? ভাই তুই আমার ফোনটা ভালো করে ধর ভাই। এখানে আরো জল থাকে, আমি এর আগে যখন এসেছিলাম তখন অনেকটাই জল ছিল। এখন যেহেতু শীতকাল শেষ হলো তাই জল নেই। পাহাড়ে উঠছি, মহেন্দ্রকে বহু বুঝিয়ে রাজি করিয়ে তারপরে উঠছি। এখন যেহেতু অক্সিজেন, তাই রাস্তাও ঠিক নেই, আর কোনো লোকও নেই। একটু উঠেই দম বেরিয়ে গেল ভাই। কত উঠা যায় দেখি, আবার দেখিয়ে দে উপরটা। ও ভাই, নিজেকে বিয়ার গ্রিলস ফিল হয় না? না ভাই, আমার কোনো অ্যাঙ্গেল থেকে বিয়ার গ্রিলস ফিল লাগছে না। কোথায় যাচ্ছি আমরা? এখান থেকে দেখা ওরে সেরা।
ও ফাইনালি, তো ফাইনালি পাহাড়ে উঠে গেছি। আর বেশি উঁচু নেই, এই যে এই পাথরটা দেখছো, এই পাথরটাই লাস্ট এই পাহাড়টার। তো এই পাথরটার ওঠার কোনো রাস্তা নেই কোনো দিকে, তো আমরা বসে আছি এখানে। অবস্থা শেষ। মহেন্দ্র ভাই কিছু বল। ওকে জোর করে এনেছি, তাই ওর একটু রাগ হয়েছে। প্লাস ভাই শরীর কিরম লাগছে বল? একদম হালকা। হালকা না? পাহাড় থেকে যেরকম দেখায়। অবশেষে এখানে এসে পৌঁছালাম। এটা একটা পাম্পিং স্টেশন, এদিকে জল তোলা হয়।
আমরা এখন আছি দুমকা দুমকার একটা হোটেলে খেতে হবে, কারণ এই সকালে একদম সকালে ডিম টোস্ট খেয়েছি, তারপর কিছু খাওয়া হয়নি। সেই ডিম টোস্ট খেয়ে পুরো ঝাড়খণ্ডের জঙ্গল পাহাড় ঘুরে নিলাম। তো খাওয়া দাওয়া করতে হচ্ছে, এখানে লাঞ্চটা করে নিই, দেন দেখা যাক ডিসাইড হয়নি এখন কোথায় যাবো। তো আমরা এখন আছি দুমকাতে ইউনিভার্সিটি, আরেকবার বলছি নামটা, সিধু কানু মুর্মু ইউনিভার্সিটি। তো দেখলাম বেশ বড় ক্যাম্পাস, কিন্তু একদম নতুন, চারিদিকে কাজ হচ্ছে। আর ওইখানে সিধু কানুর একটা মূর্তি লাগানো আছে, খুব সম্ভবত আমাদের যাওয়া নট অ্যালাউড, তালা মারা আছে। এখন আছি রামপুরহাটের কাছে একটা গ্রাম মালুটি নামে। তো এই গ্রামটা বিখ্যাত হচ্ছে এর মন্দিরের কারণে। এই যে মন্দিরগুলো দেখা যাচ্ছে, এগুলো অনেক পুরনো মন্দির, আর এই যে কাজগুলো করা আছে মন্দিরে, এগুলোর নাম টেরাকাটার কাজ আর কি। তো সত্যি মানুষের এগুলো হাতের কাজ, মানুষ হাতে বানিয়েছে এগুলো সবগুলোই। তো যে সূক্ষ্ম অসাধারণ কাজ আর কি। তো আমরা এখন এখানে আছি মালুটি গ্রামে, এরপরে ডেস্টিনেশন রামপুরহাট, দেন মহেন্দ্রকে বাড়িতে রেখে এসে আমিও বাড়ি। এখন যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের এরিয়ার একটা এয়ারপোর্ট। আসলে এয়ারপোর্ট ঠিক না, এমার্জেন্সি ল্যান্ডিং হয় এখানে। তো এটা রানওয়ে অনেকটাই বড়, ওই পার থেকে এই পার আসতে অনেকটাই সময় লাগলো বাইকে। তো চারদিকে এখানে কিছু ফটো সেশন হবে এখন। রানওয়েতে এখন একটা ফটফটে আসছে, সম্ভবত ওড়ার চেষ্টা করবে। এখন তারাপীঠে চা খাচ্ছি, এরপর মহেন্দ্রকে রাখার জন্য আমলি যেতে হবে, আমলিতে ওকে নামিয়ে দিয়ে তারপর আমি বাড়ি। আসলে রামপুরহাট থেকে আমার বাড়ি 2 পা, কিন্তু ওকে রাখার জন্য আবার আমাকে ঘুরে যেতে হবে। তাহলে ভাই বাড়ি নামিয়ে দিলাম, টাটা। দার্জিলিং এর জন্য পয়সা জমা, দার্জিলিং যেতে হবে এরপর। আর তোমাদেরও বাই বাই, আবার হয়তো পরের কোনো ভিডিওতে দেখা হবে। ওকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ইনস্টা, ফেসবুক, টুইটার যা যা আছে সবগুলোকে তোমরা ফলো করতে পারো। আমি ইনস্টা লিঙ্কটা দিয়ে দেবো।